এই ভিডিওতে আপনাদের দেখাবো সুইং মেশিন 7250 মডেল ব্রাদার্স সুইং মেশিন। এই মেশিনের সুইচ অন করে প্যাডেলে প্রথম পাড়া দিলেই তারপরেই ইরোর 740 লেখা আসে। ইরোর 740 লেখা আসে কি কারণে আমি এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি পাওয়ার সুইচ অন করছি। অন করার পর প্যাডেল ইউনিটে পাড়া দেওয়ার সাথে সাথে মেশিন অল্প একটু চলার পরেই ইরোর 740 লেখা উঠে আসছে। তাহলে এটা কিভাবে সমাধান করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন প্যাডেল পাড়া দিলেও কিন্তু মেশিন চলবে না, যেহেতু ইরোর আসলে আপনারা জানেন ইরোর আসলে মেশিন চলবে না। তা আমি সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেশিনের পাওয়ার সুইচ বন্ধ করে নিচ্ছি। পাওয়ার সুইচ বন্ধ করে নিয়ে মেশিন একটু কাজ করে নিচ্ছি। দেখেন কাজ করে নেওয়ার পর দেখেন এইখানে একটা কুলিং ফ্যান আছে। এই কুলিং ফ্যান যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে ইরোর 740 লেখা আসবে, এবং কি যদি এই কুলিং ফ্যানের জ্যাক যদি লুজ থাকে ঠিক মতো না পায় সেই কারণেও কিন্তু ইরোর 740 লেখা দেখাবে। তাই আমি এই কুলিং ফ্যান আমি চেক করেছি, এই কুলিং ফ্যান নষ্ট। যেহেতু কুলিং ফ্যানের কয়েল নষ্ট হয়ে গেছে, এর কারণে আমাকে মেশিন চালাইতে হবে। এই কুলিং ফ্যান ছাড়াই আমাকে মেশিন চালাইতে হবে। কিভাবে চালাবেন পরবর্তীতে আমি কুলিং ফ্যান নিয়ে এসে পরে লাগিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু আমার এখন মেশিন চালাইতে হবে। দেখেন এখন আমি মেশিনের সুইচ দিয়ে পাড়া দিছি আর ইরোর 740 লেখা দেখাচ্ছে। তার মানে আমাকে এই কুলিং ফ্যান ছাড়াই আমাকে মেশিন চালাইতে হবে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চালাবেন। সর্বপ্রথম পাওয়ার সুইচ অফ করে নিতে হবে। অফ করে নেওয়ার পরে এই কালো বাটন প্রেস করে ধরে পাওয়ার সুইচ অন করতে হবে। দেখেন কালো বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করলাম। অন করার পরে দেখেন এখানে 553 নম্বর প্রোগ্রাম আছে, এখানে 552 নম্বর প্রোগ্রামে যেতে হবে। দেখেন 552 নম্বর প্রোগ্রামে আসলাম। আসার পরে এখানে সি বাটন চাপ দিয়ে অফ করে দিতে হবে। অন ছিল আমি অফ করে দিলাম, ওই যে কুলিং ফ্যানের ফাংশন ওটা অফ করে এখানে সেভ বাটন চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে এখন বের হয়ে আসলাম। তার মানে আমি কুলিং ফ্যান 552 নম্বর প্রোগ্রাম থেকে বন্ধ করে দিলাম। এখন আমার মেশিন চালাচ্ছি, মেশিন চলতেছে। দেখেন এখন কিন্তু আর ইরোর দেখাচ্ছে না। যখন আপনার কুলিং ফ্যান আপনি নিয়ে আসবেন তখন লাগিয়ে আবার এই প্রোগ্রাম চালু করে দিবেন, তাহলেই হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।